এই সবুজ 500 টাকার নোটটা একটা তোমাকে ফাঁদে ফেলার চাল। আর এর মধ্যে আছে নিউরোটক্সিন, যেটা তোমাকে 1 সেকেন্ডের মধ্যে অজ্ঞান করে দিতে পারে। তোমার এই অজ্ঞানের সুযোগ নেবে কিছু দুষ্ট লোকজনেরা, তারপর তোমার কিছু জিনিস হাফিজ করে দিতে পারে, না হলে তোমাকে হাফিজ করে দিতে পারে। তাই যখনই দেখবে কোথাও টাকা পড়ে আছে, তাহলে সেটা কাগজ দিয়ে তোলার চেষ্টা করবে বা প্লাস্টিকে মুড়ে তোলার চেষ্টা করবে, না হলে যখন তখন তুমি বিপদে পড়ে যেতে পারে, বিশেষ করে মেয়েরা। আর এইরকম ইনফরমেশন পেতে আমাকে ফলো করে নাও, আর ভিডিওটা সেসব মেয়েদের সাথে শেয়ার করো যাদেরকে তুমি সেফ রাখতে চাও।